হেই বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমাদের মাঝে দেখো একটা কি ভিডিও নিয়ে আসছি। তো দেখলেই অবাক হয়ে যাবে। এটা এটা আসলে কি দিয়ে কি বানিয়েছে? মোটর সাইকেল দিয়ে ব্যান গাড়ি। ও মাই গড, সবাই কি দেখেছো এটা কখনো? তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ধরনের ভিডিও আমি আরো খুঁজে বের করব তোমাদের জন্য। তো কি করতে হবে? সবার আগে তোমাদেরকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি ধরনের ভিডিও চাও তোমরা সবাই আমাকে বলতে পারো। ওকে, খুদা হাফেজ, বাই।